स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरेष्ठाय रामकृष्णाय ते नमः जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो सेत्वा प्रणमामि मुहुर्मुहुः नमः श्रेयति राजाय विवेकानन्दशूरये सच्चेष्खस्वरूपाय स्वामिने तापहारिणे श्री श्री रामकृष्ण भागवतम श्रीयुक्त रामेन्द्र सुंदर भक्ति तीर्थ विरचित मध्य लीला प्रथम अध्याय। ठाकुर बालक गदाधर के ज्येष्ठ भ्राता श्री रामकुमार कलकाताय निये एसेछेन झामापुकुर पल्लीते। सेखाने तिनी यजमानदेर सेवा करछेन बालक गदाधर एवं सकलेर प्रिय हये गेछेन ठीक जेमनटी प्रिय छिलेन कामारपुकुरे। तारपरे 49 एवं श्लोके सेखान थेके बला हुच्छे एई रूप देखिया अर्थात तिनी सर्वत्र सकले ताके भालोबासे एई रूप देखिया रामकुमार अत्यंत दुखित हइया हा कष्ट बलिया इहाई कि दैव कारण अथवा आमार कनिष्ठ भ्राता इहा विशुद्ध स्वाभाविक बुद्धि जे बुद्धि बोले बहुतर नरनारी केवलमात्र कथा शुनियाई बशीभूत हय। श्री रामकुमारे चिंतार कारण तिनी चान जे बालक गदाधर से पढ़ाशोनाय रत थाकबे शास्त्र पाठ करबे সেই জন্য বলছেন হা কষ্ট বলিয়া তিনি বলছেন এই রূপ দেখিয়া রামকুমার অত্যন্ত দুঃখিত হইয়া হা কষ্ট বলিয়া ইহা কি দৈবই কারণ অথবা আমার কনিষ্ঠ ভ্রাতা ইহা বিশুদ্ধ স্বাভাবিক বুদ্ধি যে বুদ্ধি বলে বহুতর নরনারী কেবলমাত্র কথা শুনিয়াই বশীভূত হয়। एवं दृष्ट्वाग्रज रामकुमार खेद संयत हा कष्टमिति चोक्ता च किम् इदं देव कारणम् अथवा मेन जस्व अश्व शुद्ध्वान सर्गिका मतिः यया अशेषं पुमान स्त्रीं च वचसा वश्यतांगतो। एवं दृष्ट्वा एई प्रकार देखे अर्थात बालक गदाधर सकलेर प्रिय एवं दृष्ट्वा अग्रज रामकुमार दृष्ट्वाग्रज रामकुमार खेद समयुत तार मने खेद हलो दुख हलो बा क्षोभ हलो रामकुमारे हा कष्टम इति च उक्त्वा तिनि हा कष्ट बोले च किम इदम दैव कारणम एटा कि हलो एटार पेछने कि दैव कारण आछे च किम इदम दैव कारणम अर्थात गदाधर जेखानी जाए सकली तार अनुगत है एटाई की दैव कारण। हा कष्ट बोले इति च उक्त्वा च किम इदम दैव कारण एटाई की दैव कारण अथवा मे अनुजस्य अस्य किंबा आमार अनुज भ्रातार अथवा मे अनुजस्य अस्य शुद्ध्वान सर्गिकामति शुद्ध्वान सर्गिकामति अर्थात तार से विशुद्ध स्वाभाविक बुद्धि
यया अशेषम पुमान स्त्री, यया जार द्वारा से बुद्धि द्वारा अशेषम पुमान स्त्री सकल प्रकार पुरुष स्त्री च वचसा तार कथा द्वारा वश्यतांगत तार वशीभूत है, केवलमात्र तार कथा सुनिया वशीभूत है। ये तार एत विशुद्ध स्वाभाविक बुद्धि जे बुद्धि बोले नरनारी केवलमात्र कथा शुने तार वशीभूत है। ये भावे रामकुमार चिंता करछेन। एवं दृष्ट्वाग्रज रामकुमार खेद समीयत, एइभावे देखे रामकुमार तिनि खेद करछेन। हा कष्टम इति च उक्त्वा च किम इदं दैव कारण, हाय कपाल हा कष्ट एटा कि दैव कारण, अथवा तिनि कामारपुकुर थेके निये एसेछेन एइ कारणे, आबार एखानेओ देखछेन सेइ एकइ कारण, तखन बोलछेन एटाइ कि दैव कारण। अथवा मेनुजस्य मे अनुजस्य अस्य शुद्धान सर्गिकामति, किंबा तार जे विशुद्ध स्वाभाविक बुद्धि यया अशेषम पुमान स्त्रीम च वचसा वश्यतांगतो, ये जार द्वारा समस्त नरनारी निर्विशेषे सकले तार वशीभूत है। एवं दृष्ट्वाग्रज रामकुमार खेद संयत, हा कष्टम इति चोक्त्वा च किमिदं देव कारणम्, अथवा मेनुजस्व स्व अथवा मे अनुजस्व शुद्ध्वान सर्गिकामते, यया शेषं पुमान स्त्रीं च वचसा वश्यतांगतो। तारपरे बला हच्छे 51 श्लोके, এই রূপ চিন্তা করিয়া রামকুমার গদাধরকে গোপনে ডাকিয়া বলিয়াছিলেন, দেখো ভাই, পড়াশুনাই ছাত্র জীবনে তপস্যা, পণ্ডিতগণ এইরূপই বলিয়া থাকেন। পড়াশুনাই ছাত্র জীবনের তপস্যা, পণ্ডিতগণ এইরূপই বলিয়া থাকেন। बेमेश्वेवं सुविदो सारहस्युक्तो गदाधर, अध्यायनं छात्र तपो विज्ञेरेवं विनेश्यतम्। विमिश्यैवं एरकम चिंता करे सुविदो सारहस्युक्तो तिनि गोपने गदाधर के डेके बोलछेन, ब्रिमेश्वैवं सुविदु सारहस्यु उक्तो गदाधर, गोपने डेके गदाधर के बोलछेन, अध्यायनम छात्र तपो, छात्रगणेर अध्ययनी छात्रगणेर तपस्या, विज्ञेरिवं विनिश्चित, विज्ञ व्यक्ति पंडित व्यक्तिरा एरकमी बोले थाकेन, पंडित व्यक्तिरा एरकमी बोले थाकेन, अध्ययनम छात्र तपो विज्ञेरिवं विनिश्चित। बिमिश्वेवं सुविदुषारहस्युक्तो गदाधर, गदाधर के गोपने डेके एने तिनि एरूप चिंता करे गदाधर के बोझानोर जन्य गोपने डेके एने बोलछेन, अध्ययनम छात्र तपो विज्ञेरिवं विनिश्चितम्, अध्ययनी छात्रगणेर तपस्या एटाई पंडितगण बोले थाकेन। তারপর বলা হচ্ছে, অতএব রামকুমার শ্রী রামকুমার বালক গদাধরকে বলছেন, অতএব পড়াশুনায় তাদৃশ্য মনোযোগ না দিয়া সাধারণের উপকার বা মনোরঞ্জনে বৃথা সময় নষ্ট করিতেছ কেন? अन्येषामुपकारेण मनसोरञ्जनेन वा स्वस्वाध्यायं परित्यज्य वृथा कालक्षयकृत। अन्येषाम् उपकारेण, अन्येर उपकार करे, अन्येषाम् उपकारेण मनसोरञ्जनेन वा বা অপরের মনোরঞ্জন করে, মনসৌরঞ্জনেন বা
स्वं स्वाध्यायं परित्यज निजे साध्याय शास्त्र चर्चा एगुली त्याग करे वृथा कालक्षय कृत वृथा कालक्षय करछो केन वृथा समय नष्ट करछो केन एटी तिनी बोलछेन अन्येषाम् उपकारेण मनसो रञ्जनेन वा स्वस्वाध्यायं परित्यज्य वृथा कालक्षय कृतः। तारपरे 53 श्लोके बला हच्छे निरर्थक आमोद परित्याग करिया पढ़ाशुनाय मन दाओ তাহাতে বহু লোকের ও তোমার কল্যাণ হইবে ইহা ধ্রুব সত্য। তাহাতে বহু লোকের এবং তোমার কল্যাণ হইবে ইহাই ধ্রুব সত্য। বৃথামোদম পরিত্যাজ্য স্বাধ্যায়েষু মতিম কুরু তেনা অশেষ জনাংশ স্বস্ব অপি মঙ্গলম ভবেত। বৃথা আমোদম পরিত্যাজ্য এই সমস্ত আমোদ পরিত্যাগ করে নিরর্থক আমোদ পরিত্যাগ করে স্বাধ্যায়ে সুমতিম করু নিজের পড়াশোনায় মন দাও স্বাধ্যায়ে সুমতিম করু তেন অশেষ জনানাম তাতে অনেক লোকের তেন অশেষ জনানাংশ স্বস্যাপি এবং নিজেরও মঙ্গলম হবে নিজেরও অনেক লোকের মঙ্গল হবে এবং তোমার নিজেরও কল্যাণ হবে এটি ধ্রুব সত্য। সেই জন্যে বৃথা আমোদম পরিত্যাজ্য স্বাধ্যায়ে সুমতিম কুরু নিরর্থক আমোদ প্রমোদে পরিত্যাগ করে পড়াশোনায় মন দাও তেন অশেষ জনানাংশ স্বাস্বাপি মঙ্গলম ভাবে তাতে অপরের এবং নিজের উভয় সকলেরই উপকার হবে। বৃথামোদম পরিত্যাজ্য স্বাধ্যায়েষু মতিম কুরু তেনাশেষ জনানাম স্বস্যাপি মঙ্গলম ভাবে। এরপরে বলা হচ্ছে নিবিষ্ট চিত্তে অগ্রজের তাদৃশ্য কথা শুনিয়া তাহার পাদযুগলে প্রণাম পূর্বক বলিয়াছিলেন গদাধর বালক গদাধর নিবিষ্ট চিত্তে অগ্রজের তাদৃশ্য কথা শুনিয়া তাহার পাদযুগলে প্রণাম পূর্বক বলিয়াছিলেন সত্ত্বাগ্রজ শ্বেতদ বাক্যম অবধান পরশরম তৎপাদ কমলেন ত্বা প্রত্যুবাচ গদাধরঃ। শ্রুত্বা অগ্রজস্য তদ বাক্যম অগ্রজের সেই কথা শুনে শ্রুত্বা অগ্রজস্য তদ বাক্যম সেই কথা শুনে অবধান পুরুষরম এবং সেটি নিবিষ্ট মনে অবধান করে সেটিকে চিন্তা করে সত্ত্বা অগ্রজস্য তদ্বাক্যম অবধান পুরুষ নিবিষ্ট চিত্তে অগ্রজের সেই কথা শুনে তৎপাদকমলে নত্বা তার পাদযুগলে পাদপদ্মে প্রণাম করে তৎপাদকমলে নত্বা প্রত্যুবাচ প্রতি উবাচ গদাধর গদাধর তখন তার উত্তরে প্রণামপূর্বক বলছেন সত্ত্বাগ্রজস্য তদ্বাক্যম অবধান পুরুষরম নিবিষ্ট চিত্তে অগ্রজের সেই বাক্য শুনে তৎপাদকমলে নত্বা প্রত্যুবাচ গদাধর তার পাদপদ্মে প্রণাম করে তিনি গদাধর উত্তর দিচ্ছেন সত্ত্বাগ্রজস্য তদ্বাক্যম অবধান পুরুষরম তৎপাদ কমলেন ত্বা প্রত্যুবাচ গদাধর। গদাধর বলছেন আপনারা যে বিদ্যা অধ্যয়ন করে তা কর্মময়ী বিদ্যা অর্থাৎ সংসার ভারনাশক বিদ্যা ইয়া ধর্ম অর্থ কাম ত্রিবর্গের সাধক
আপনারা যে বিদ্যা অধ্যয়ন করেন তা কর্মময়ী বিদ্যা অর্থাৎ সংসার ভারনাশক বিদ্যা, ইয়া ধর্ম অর্থ কাম ত্রিবর্গের সাধক। কর্মমৈতি ইয়া বেদ্যা ভবদ্ভিরনুশীলিতা সংসারিকীত্বয়ম वेदाते वर्ग शोपपादिका। कर्ममयी इति या विद्या, जे विद्या अर्थात कर्ममयी विद्या। कर्ममयी इति या विद्या भवद्भी अनुशीलिता, भवद्भी अनुशीलिता आपनारा जे विद्या, आपनादेर जरा जे विद्या अध्ययन होच्छे বা আপনারা যে বিদ্যা অধ্যয়ন করছেন সেই কর্মময়ী বিদ্যা। কর্মময়ীতি, কর্মময়ী ইতি ইয়া বিদ্যা ভবদ্ভিঃ অনুশীলিতা সাংসারিকী ত্বয়ম, সাংসারিকী তু ইয়ম, এই বিদ্যা হচ্ছে সাংসারিকী অর্থাৎ সংসার ভারনাশক, সংসারের ভারনাশক বিদ্যা। সাংসারিকী তু ইয়ম বিদ্যা ত্রিবর্গস্যোপাদিকা, ত্রিবর্গস্য উপপাদিকা, ত্রিবর্গের সাধনা। ত্রিবর্গস্য উপপাদিকা অর্থাৎ ধর্ম অর্থ কাম, এই ধর্ম অর্থ এই ত্রিবর্গের যারা সাধক তারাই এইটি, এই বিদ্যা অধ্যয়ন করেন। কর্মময়ীতি ইয়া বিদ্যা ভবদ্ভিঃ অনুশীলিতা, আপনারা যে বিদ্যা অধ্যয়ন করেন সেই বিদ্যা হচ্ছে কর্মময়ী বিদ্যা। সাংসারিকী তু ইয়ম বিদ্যা ত্রিবর্গস্য, ত্রিবর্গস্য উপপাদিকা, ত্রিবর্গস্য ত্রিবর্গ সাধক যারা কারা, তারা ধর্ম অর্থ কাম, এই ত্রিবর্গের সাধক উপপাদিকা তারা, তাদের এইটি বিদ্যা, এই বিদ্যা। সাংসারিকী তু ইয়ম বিদ্যা, এই সংসার ভারনাশক বিদ্যা এটি হচ্ছে ধর্ম অর্থ কাম ত্রিবর্গ সাধকের বিদ্যা। কর্মমৈতি ইয়া বিদ্যা ভবদ্ভিরনুশীলিতা সংসারিকী তু ইয়ম বিদ্যা ত্রিবর্গস্য উপপাদিকা। এরপরে বলা হচ্ছে কি সত্য জ্ঞান ও অনন্ত স্বরূপ ব্রহ্মে আত্মৈকতত্ত্ব, আত্মৈকত্ব আত্মৈকত্ব দর্শন অর্থাৎ আত্মার একত্ব দর্শন বা শুদ্ধ আত্মা বিজ্ঞানী বেদসম্মত স্বাধ্যায়। বালক গদাধর অগ্রজ শ্রী রামকুমারকে বলছেন সত্য জ্ঞান ও অনন্ত স্বরূপ ব্রহ্মের আত্মৈকত্ব দর্শন বা শুদ্ধ আত্মা বিজ্ঞানী বেদসম্মত স্বাধ্যায় এবং এইটি স্বাধ্যায়। সত্যম জ্ঞানমনন্তম ইয়ত ব্রহ্মাত্মেকত্ব দর্শনম এবং শুদ্ধাত্মবিজ্ঞানম স্বাধ্যায়ো বেদসম্মতঃ। সত্যম জ্ঞানম অনন্তম, সেই সত্যম জ্ঞানম অনন্তম ইয়ত ব্রহ্ম, যে ব্রহ্ম সত্যম জ্ঞানম অনন্তম, ইয়ত ব্রহ্মাত্মেকত্ব দর্শনম, ইয়ত ব্রহ্ম একাত্ ব্রহ্মাত্মেকাত্ম দর্শনম, সেই ব্রহ্মের একাত্ম দর্শনম ব্রহ্মাত্মেকত্ব দর্শনম, সেইটি সত্যম জ্ঞানম অনন্তের ব্রহ্মের সাথে আত্মৈকত্ব দর্শনম। সত্যম জ্ঞানম, সত্যম জ্ঞানম অনন্তম ইয়ত ব্রহ্ম আত্ম একত্ব দর্শনম, যে ব্রহ্ম সত্য জ্ঞান এবং অনন্ত সেই ব্রহ্মের সাথে আত্মেকত্ব, আত্ম একত্ব দর্শনম, এইটি এবং শুদ্ধাত্ম বিজ্ঞানম, শুদ্ধাত্ম বিজ্ঞানম কিংবা শুদ্ধাত্ম বিজ্ঞান স্বাধ্যায় বেদসম্মত, এইটি কি সাধ্যায়, এই সাধ্যায়টাই বেদসম্মত বলা হয়েছে। সত্যম জ্ঞানম অনন্তম ইয়ত ব্রহ্মাত্মেকত্ব দর্শনম, সত্যম জ্ঞানম অনন্তম যে ব্রহ্ম
তার আত্মিকত্ব দর্শনম, সেই দর্শন এবং শুদ্ধ আত্মবিজ্ঞানম সাধ্যায় বেদসম্মত, এবং শুদ্ধ বিজ্ঞান সেইটি সাধ্যায় বলে শুদ্ধাত্মবিজ্ঞান, শুদ্ধাত্মবিজ্ঞান সেইটি সাধ্যায় বলে বেদসম্মত। সত্যম জ্ঞানম অনন্তম ইয়ত ব্রহ্মাত্মিকত্ব দর্শনম এবং শুদ্ধাত্মবিজ্ঞানম সাধ্যায় বেদসম্মত। একসাথে পাঠ হচ্ছে, এবং দেষ্ট্বাগ্রজো রামকুমার খেদ সংহিত আকষ্টমিতি চোক্ত্বা চ কিমিদম দেব কারণম অথবা মেনুজস্বাশ্ব শুদ্ধ্বান স্বর্গিকামতে যয়া শেষম পুমান স্ত্রীম চ বচসা বশ্য ত্বাঙ্গতো ব্রিমেষেবম সুবিদুষারস্য উক্তো গদাধর। অধ্যয়নম ছাত্র তপো বিজ্ঞেরিবম বিনিশ্চিতম অন্যেষামুপকারেণ মনসোরঞ্জনেন বা স্বাম স্বস্বাধ্যায়ম পরিত্যাজ্য বিতকালক্ষয়কৃত। বৃথামোদম পরিত্যাজ্য স্বাধ্যায়েষু মতিম কুরু তেনাশেষ জনানাম শেষস্বাপি মঙ্গলম ভবেত। শ্রোত্বাগ্রজস্ব তদ্বাক্যম অবধান পুরস্বরম তৎপাদ কমলেন ত্বা প্রত্যুবাচ গদাধর। কর্মমৈতি যাবেদ্যা ভবদ্ভিরনুশেলিতা সাংসারিকী ত্বয়ং বেদ্বাত্রিবর্গস্যোপপাদিকা। সত্যম জ্ঞানম অনন্তম ইয়ত ব্রহ্মাত্মিকত্ব দর্শনম এবং শুদ্ধাত্মবিজ্ঞানম সাধ্যায় বেদসম্মত। ওম শান্তে শান্তে শান্তি, হরিহি ওম তৎসত্। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায়ী কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মায়ী কি জয়।